Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ। আজকে আপনারা দেখবেন বিশ্বের বিপজ্জনক 5টি রেলপথ, যা দেখে আপনার আত্মাকে ঘটবে। আর এই রেলপথে চলার মানে মৃত্যুর মুখোমুখি যাওয়া। তারপরেও মানুষ জীবনের ঝুঁকি নিয়ে এইসব রাস্তায় ভ্রমণ করে থাকে। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা। 1948 সালে রেল লাইনটি তৈরি হয়। 4200 মিটার উঁচু এই রেল লাইনটি তৈরি করতে ইঞ্জিনিয়ার ও শ্রমিকদের জন্য খুব কষ্টকর ছিল।
সাইক্লোন রেলওয়ে মার্কেট। এই রেলপথটি থাইল্যান্ডে অবস্থিত। এটি একটি ভরা বাজার দিয়ে চলে যায়। যখন ট্রেন আসার সময় হয় তখন সবাই তাদের মালপত্র সরিয়ে ফেলে, আবার যখন ট্রেনটি চলে যায় তখন আবার আগের মতো হয়ে যায়। তাহলে বুঝতে পারছেন কতটা ভয়ানক এই রেলপথটি। Please subscribe to my channel by clicking that red subscribe button and turn on notification to get regular update. বন্ধুরা, আজকের এপিসোডে আজ এই অবধিই থাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করুন আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ।